আসসালামু আলাইকুম। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ইউটিউবে ভিডিও বানান কিংবা ফেসবুকে ভিডিও বানান, তাদের জন্য আমার আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনার ইউটিউব ভিডিওর সাথে যে ছোটো ছোটো ভিডিও ক্লিপসগুলো নেন, ওগুলো অনেক সময় আপনারা অনেক সাইট থেকে নিয়ে থাকেন, যার কারণে আপনার চ্যানেলে কিন্তু কপিরাইট ক্লেম কিংবা কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তো আজকে আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটের কথা বলবো, যেই ওয়েবসাইট থেকে আপনি A to Z অ্যাভেলেবল ভিডিও ওখান থেকে পেয়ে যাবেন। যে ভিডিওগুলো যদি আপনার ভিডিওতে আপনারা ইউজ করেন, তবে কোনো কপিরাইট ক্লেম বা কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, এরকম ভিডিও কিন্তু প্রত্যেক দিনই আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা যদি আমার এই চ্যানেলটি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রেখে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পারেন। সো কথা না বাড়িয়ে চলুন, কীভাবে একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ওখানে অনেক ভিডিও ক্লিপস, মিউজিক, টেমপ্লেটস অনেক কিছু পাবেন, এই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিই। সো ভিউয়ার্স, এই ভিডিওগুলো ডাউনলোড করার জন্য আপনাকে প্রথমে আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। তো গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পরে আপনারা এখান থেকে সার্চ অপশনে গিয়ে লিখবেন mixkit.com, MIXX, এই যে mixkit.com, এটা লিখে এখান থেকে সার্চ করবেন। তো সার্চ করার পর আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট শো করবে। আপনারা প্রথম এই যে মিক্সকিট, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস তারা দেখাবে। এখানে বলতেছে মিক্সকিট ফ্রি অ্যাসেটস ফর ইউর নেক্সট ভিডিও প্রজেক্ট। আপনি যদি এখান থেকে এই যে আইকনের উপরে ক্লিক করেন, এখানে অনেকগুলো নিশ পেয়ে যাবেন, যেমন ভিডিও, মিউজিক, সাউন্ড ইফেক্ট, টেমপ্লেটস, আইকন, এগুলো আপনি এখান থেকে পাবেন। তারপরে এখানে দেওয়া আছে পপুলার, যেমন ভার্টিক্যাল ভিডিও পাবেন, ইউটিউব, ব্যাকগ্রাউন্ড, এআই ভিডিও পেয়ে যাবেন এখান থেকে। এখানে বলতেছে স্টক ভিডিও এই যে প্রায় 43,000-এর প্লাস আছে। এখানে আপনার স্টক মিউজিক প্রায় 1,000-এর উপরে আছে। এখানে ভিডিও টেমপ্লেটস আছে 851টি, তারপর সাউন্ড ইফেক্ট 3,000 প্লাস। সো আমি যদি এখান থেকে যে ভার্টিক্যালে চলে যাই, তাহলে আপনারা এখান থেকে যে ভিডিওগুলো আপনারা রিলস হিসাবে ফেসবুক কিংবা ইউটিউবে শর্ট হিসাবে ছাড়েন, এগুলো এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে আপনারা আপনার চ্যানেল কিংবা ফেসবুক পেজে ছাড়লে কোনো কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসবে না। তারপরে এখানে অনেকগুলো নিশ আছে, যেমন আপনি দেখতে পারেন এখানে ব্যাকগ্রাউন্ড, তারপরে ভার্টিক্যাল, এআই। আপনি যদি এআইয়ের উপরে ক্লিক করে দিই, তাহলে এআই থেকে অনেকগুলো ভিডিও আপনার এখান থেকে পেয়ে যাবেন। অনেক ভিডিও, যে ভিডিওগুলো ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। তারপরে আপনারা এখান থেকে এআইয়ের পরে স্টার ভিডিও পাবেন, তারপরে নেসার ভিডিও এখানে আছে, যারা নেসার নিয়ে কাজ করেন ইউটিউবে। তারপর লাইফ স্টাইল, অ্যানিমেলস, যারা পশু পাখি নিয়ে আপনার ইউটিউবে কাজ করেন, তারা এগুলো পাবেন। যারা ফুড রিলেটেড তা ভিডিও বানান ইউটিউব কিংবা ফেসবুকের জন্য, তারা যদি এখানে ক্লিক করেন, তাহলে এখান থেকে অনেকগুলো আপনার হচ্ছে পেয়ে যাবেন। ফুডের ভিতরে কী কী থাকে, যেমন ফুড, ড্রিঙ্ক, কফি, টি, ফ্রুট, কর্ন, বিয়ার, ককটেল, সালাদ, ইটিং, ভেজিটেবল, ফাস্ট ফুড, রেস্টুরেন্ট, A to Z আপনি এখান থেকে পেয়ে যাবেন। সো আমি যদি এখান থেকে একটির ভিতরে চলে যাই, ড্রিঙ্ক, যেমন ড্রিঙ্কের ভিতরে আসি, তাহলে এখান থেকে কিন্তু আপনারা অনেকগুলো জিনিস দেখতে পাচ্ছেন, যেগুলো আপনি খুব সহজে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো তারপরে আপনারা এখান থেকে যদি আরও আপনার দিকে যায়, তাহলে কি দেখবো, লাইফ স্টাইল ভিডিও এখানে পাবেন, অ্যানিমেল ভিডিও, ফুড, তারপরে ট্রান্সপোর্ট, মোর ভিডিও। আমরা যদি এখান থেকে মোর ভিডিওতে ক্লিক করি, তাহলে এখান থেকে অনেকগুলো আপনার অপশন দেখতে পাচ্ছেন, যেগুলো আপনার এই অপশন অনুযায়ী সাজানো হয়েছে। যেমন এখানে বলছে ডাবল এক্সপোজার, তোমার ভ্যালেন্টাইন্স, গ্রিন স্ক্রিনের ভিডিও আপনার এখান থেকে পেয়ে যাবেন। যারা ইউটিউবে ভিডিও করেন, তারা অনেক সময় গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে থাকেন, তারা এখান থেকে এটা পেয়ে যাবেন। তারপরে মিউজিক পেয়ে যাবেন, তারপরে এখান থেকে ক্রিসমাস, তারপরে অ্যাবস্ট্রাক্ট, লাইট ভিডিও পাবেন, 4K ভিডিও, কাটডাউন, রোম্যান্স, ফানি, ইন্ট্রো, ড্রোন। আপনারা যারা নিউজ দিয়ে ভিডিও বানান, অনেক সময় ড্রোন ভিডিও কিংবা প্লেন স্পার্ক ভিডিও আপনারা অনেক সময় নিয়ে থাকেন। এখান থেকে আপনারা এই যে ড্রোনের উপর যদি ক্লিক করেন, তাহলে এখান থেকে অ্যাভেলেবল ড্রোন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো উপর থেকে ভিডিও করা হয়। সো এগুলো কিন্তু আপনারা চাইলে আপনার ভিডিওতে ইউজ করতে পারেন। তারপরে আপনারা এখান থেকে আরও অনেক অপশন আছে, যেমন এই যে এগুলো যদি আমি চালু করে আপনাদেরকে দেখাই, দেখেন এই যে খুব সহজেই কিন্তু আপনারা এখান থেকে এই ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। এই দেখুন, এগুলো যদি আপনারা আপনার চ্যানেলে, এখানে বলতেছে ফ্রি ডাউনলোড দিস ফ্রি স্টক ভিডিও ক্লিপস ফর কমার্শিয়াল অর পার্সোনাল ইউজ। আপনারা এগুলো ডাউনলোড করে আপনার পার্সোনালভাবে ইউজ করতে পারবেন, কোনো কপিরাইট কিংবা কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না। তারপর আপনি এখান থেকে এই যে ফুল এইচডি আকারে যদি ডাউনলোড করতে চান, এখানে এটা সিলেক্ট করে ডাউনলোড ফ্রি ফুল এইচডি ভিডিও, এখানে ক্লিক করলেই আপনি খুব সহজে এখান থেকে নিউজ ভিডিও, ফুড ভিডিও, ভার্টিক্যাল, আপনার ফেসবুকের শর্ট কিংবা ইউটিউবের শর্ট ভিডিও, ব্যাকগ্রাউন্ড, মিউজিক, এআই ভিডিও, স্টার, নেচার, লাইফস্টাইল, A to Z ভিডিও, অ্যাভেলেবল ভিডিও আপনি এখান থেকে পেয়ে যাবেন। যেসব ভিডিওগুলো যদি আপনারা আপনার চ্যানেল কিংবা ফেসবুক পেজে ইউজ করেন, কোনো কপিরাইট ক্লেম বা কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না। তো এখান থেকে ডাউনলোড করবেন কীভাবে, এই ভিডিওটিকে সিলেক্ট করে দেন আপনি এখান থেকে এইচডি রেডি 1080 বা
1920 এই আপনি যেটা ভালো লাগে আপনি তাহলে এখান থেকে 4K ওয়েতে একদম ভালোটাই ডাউনলোড করতে পারবেন। তো আমি এটা একদম ভালোভাবে ডাউনলোড করব, এই কারণে আমি এখান থেকে এইচডিটা সিলেক্ট করে ডাউনলোড ফ্রি ফুল এইচডি ভিডিও এখানে ক্লিক করে দিব। এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে নিচের দিকে এখানে ডাউনলোড অপশন যদি ক্লিক করি তাহলে কিন্তু ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। সো ভিউয়ার্স, এভাবে খুব সহজেই আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি চাইলেই এই সাইট থেকে অনেক ভিডিও কিংবা মিউজিক টেমপ্লেট নিতে পারবেন, এবং এগুলো যদি আপনারা আপনার চ্যানেলের ভিডিওতে ইউজ করেন বাট কোনো কপিরাইট ক্লেম বা কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রেখে দেবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।